পম, তুই তো কাটা খেয়ে যাচ্ছিস, চল ভোট দিতে যাবি বাবা। তুই জল ফেলেছিস, ওই বলটা দিয়ে তুই তো জল ফেললি। টাপি ভোট দিতে যাবি বা? বিকালবেলাও লাইন। বিকালবেলায় লাইন বলো না, দুপুরবেলা ভাত খাবে। আজকে ভোট দিতে গিয়ে 3 ঘন্টা লাইনে দাঁড়িয়েছি জানো। তারপর যখন ফিরেছি প্রায় সন্ধ্যা হয়ে গেছে, 6টা পার হয়ে গেছে। বাড়ি আসতে মেয়েরা সে কি লাফালাফি, আঙুল দেখাচ্ছি আর পম খেয়ে নিচ্ছে ভোট। ওদের 18 বছর হয়েছে, তারা ভোট দেবে। হয়নি 18 বছর, এর 18 বছর হয়ে গেছে, এর বেবি আছে তো, এর 18 বছর হয়ে গেছে, এ এখনো শিশু, এর ভোট হবে না। চল ভোট দিয়ে আসি, চল। এই যে ক্যান্ডি ভোট দিয়েছে, সরো না। এই যে কটা ভোট দিয়েছো তুমি? আমি 1টা 2টো 3টে 4টে 5টা ভোট। এই তেন্দ যাই না, আমরা ভোট দিতে যাচ্ছি। হ্যাঁ, শুধু শুধু চেঁচাবে শুধু, তোমার কি কোলে নেয় না কেউ? আমরা ভোট দিয়ে আসি, দিয়ে আসি ভোট। তাই টাফি তুই ভোট দিবি তা? শোন শোন, তুই ভোট দিবি তা তার, তুই ভোট দিবি তা তার বিয়ে বিয়ে হয়েছে। 18 বছর হয়েছে তাড়াতাড়ি হয়ে যাবে। তোর? 18 বছর হয়েছে? সব হয়ে গেছে 18 বছর। আর ওই আরেকজন ভোট দিয়ে মনে হয় চলে এসছে। এই শোন, ঘর দেখি পম ভোট দিয়ে এসছে নাকি।